কি খাচ্ছিস? কুরকুরে খাবেন? কুরকুরে? এটা খাস তোরা? আরে মাটা দিয়ে চিনি নিয়েছি। হ্যাঁ খাই তো। তুই জানিস এর মধ্যে কি বিষাক্তকর জিনিস এটা? জানিস না? দেখ তাহলে। বিষাক্ত করে কুরকুরে নালে বিক্রি হতো কখনো? দাঁড়া তাহলে দেখাই। তো সব খেয়ে নিয়েছিস, একটা বড় তো মালই রাখিস নি, কি করে তোদের দেখাবো? এটা দেখাচ্ছি দাঁড়া। তুই জানিস এটা আগুনে পোড়ালে পুরো পড়বে? আই ডোন্ট নো। টপ টপ করে মনে পড়বে। হচ্ছে না। দেখি। রিয়েলি? মানে জীবনে যদি বাঁচতে চাস কুরকুরে খাস না। কুরকুরে এরপর আর খাবি? দেখো গাইস, কুরকুরে পুড়ছে, মোমবাতির মতো জ্বলছে। মানে তুমি কারেন্ট চলে গেলে ব্যাগে ঘরে একটা কুরকুরে প্যাকেট থাকলে 1 ঘন্টা তুমি নিশ্চিন্ত। এরপর তোমরা খাবে? দেখ। এরপর তোমরা খাবে? তোরা খাবি? আর এটা দেখার পরও খাবি? থাক। ওকে দিয়ে আয় ভাই প্যাকেটটা। ও খাক, ওকে মরুক। দেখো এটা কুরকুরে। যাতা। খাস না, লিভার টিভার সব ভোগে চলে যাবে এই কুরকুরে খেলে। কোনো চিজ ভালো না, পুরো পুরো গন্ধ বেরোচ্ছে, পুরো প্লাস্টিক পুরো। সিরিয়াসলি এটা প্লাস্টিক পুরো গন্ধ বের হচ্ছে দিচ্ছি। তোমরাও খেও না গাইজ, আর কেউ এই কুরকুরে অন্তত না, এই কুরকুরে অন্তত না।